হয়তো না, হাজার থেকে হয় না, হচ্ছে না। প্রত্যাশা টু ফোন দিয়ে দেখি। হ্যাঁ আব্বা, হ্যাঁ গরু নিয়ে আসছো নাকি কিনে? হ্যালো, ও হ্যালো, এখন ঘুমের কথা বলেছিলাম, তো আমি সকালবেলা কথা বলে এসেছি এবং একজন টাকা দিয়েছিলাম, অর্ডারও দিয়ে এসেছি। এখন আপনারা যদি আজ কাল অথবা পরশু মধ্যে যদি টাকাটা দেন, তাহলে দেখা যাচ্ছে বুধবারের দিন আপনারা অর্ডারটা পেয়ে যাবেন, ঘুমোরটা পেয়ে যাবেন, বুঝছেন? ঘুঙুর 800 টাকা করে। হ্যাঁ, আমি ওই কাল অথবা পরশু দিন হয়তো ওই মিম্মাদের বাসায় নাচ করাতে যাবেন। হ্যাঁ, তা আমি ওই আপনার মিম্মাদের পাশের ফ্ল্যাটে মনে হয় থাকেন, তাই না? আচ্ছা আচ্ছা, আমি এসে ফোন দিবানে তাহলে ওই সময় গিয়ে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।